হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো। এই দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা, চোখে লাগলে মনটা জুড়িয়ে। সাদা হলুদ হালকা রঙেরই, উপরে দেখো কি সুন্দর করে রং করেছে। এক এক রকম, এক একটা একটু সঙ্গে আর একটার মিল নেই। এই ফুলগুলো সকাল সকাল বাগান থেকে তুলে আনা, কিন্তু এখানে টাটকা গন্ধ পাওয়া যায়। হাতে নিলে বোঝা যায় কত যত্ন এগুলো বড় করা হয়েছে। গ্রামের মাটির গন্ধ যেন লেগে আছে এই চন্দ্রমল্লিকা। কিন্তু ফুল শুধু ফুল না, পুজো পার্বণ, বাড়ির সাজ সব জায়গাতেই লাগে। বাড়ি রাখলে পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? একটু কমেন্টে লিখে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।